হ্যালো ভিউয়ার্স, আপনার বা আপনার পরিবারের কারোর ঘুমের সময় নাক ডাকার সমস্যা রয়েছে, যার কারণে বাড়ির অন্যান্য সদস্যরা অতিষ্ঠ হয়ে উঠছেন। কোনোভাবেই নাক ডাকা বন্ধ করা যাচ্ছে না, অনেক রকম ওষুধ খেয়েও কোনো প্রতিকার মেলেনি, তাহলে এই ভিডিওটা আপনার উপকারে আসবে। আজ আমি আপনাদের নাক ডাকা বন্ধ করার কিছু ঘরোয়া টিপস বলবো, যেগুলো নিয়মিত করলে আপনার এই সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। সো সহজ উপায় চ্যানেলে সবাইকে স্বাগত। এরকমই আরো দরকারি ভিডিওর আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আগে জেনে নেব মানুষ নাক কেন ডাকে। এর অনেকগুলো কারণ থাকতে পারে। মূলত শ্বাসযন্ত্র ও অন্যান্য শারীরিক সমস্যার কারণে হতে পারে নাক ডাকা, যার ফলে পরবর্তীতে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থেকে যায়। এমনকি হাই ব্লাড প্রেশারের সমস্যাও চলে আসতে পারে। আপনার যদি নাক ডাকার সমস্যা থাকে, তাহলে বিষয়টিকে আজ থেকেই গুরুত্ব দিন। এর জন্য আপনাদের কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে। নাম্বার 1, কখনোই চিত হয়ে শোবেন না। এতে করে জিভ কিছুটা পেছনের দিকে চলে গিয়ে শ্বাসনালীর উপর চাপ ফেলে, যার ফলে শ্বাসনালীর কিছুটা অংশ বন্ধ হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন ঘুমানোর সময় কাত হয়ে শুতে। নাম্বার 2, একটা সমীক্ষায় দেখা গেছে মোটা মানুষের নাক ডাকার সমস্যা বেশি দেখা যায়। এর কারণ হিসেবে যেটা জানা গেছে, ঘাড়ের চারপাশের মেদ ও গলার ভেতরের চর্বি শ্বাসনালীতে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন আসতে বাধা দেয়, যার কারণে বাতাস নাকের মধ্যে দিয়ে ঠিকঠাক চলাচল করতে পারে না। ফলে নাক দিয়ে স্বাভাবিকভাবেই আওয়াজ আসতে শুরু হয়। সো আপনার যদি নাক ডাকার সমস্যা থাকে, তাহলে নিজের ওজনের দিকে নজর দিন। নাম্বার 3, অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল বা ধূমপান করলে জিভের পেশি শিথিল হতে শুরু করে, যার জন্য শ্বাসনালী সংকুচিত হয়ে যায়। আর শ্বাসনালী সংকুচিত হওয়ার কারণে বাতাস চলাচলে বাধাপ্রাপ্ত হয়, যার জন্য নাক ডাকার সমস্যা আসতে বাধ্য। সো নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পেতে এই 3টে বিষয় নজর দিন। আজ এ পর্যন্তই। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।